হ্যালো এভরিওয়ান, হোপ ইউ অল আর ডুইং ওয়েল। আজকের ভিডিওতে থাকছে কোথায় গিয়ে আমরা এত মজাদার কিছু ইফতার করলাম। সো উইদাউট এনি ফার্দার ডিলে লেটস বিগিন। সেদিন চলে গিয়েছিলাম নোওয়েরে। এটা লোকেশন হলো সিআরবি রোড, রেডিসনের ঠিক অপোজিটে। বেসিক্যালি ওই দিন ছিল আমাদের ইফতার পার্টি, তাই ভাবলাম একটা ভিডিও করে ফেলি। অ্যান্ড এটা ছিল আমাদের প্লেটার নাম্বার 3। এটার প্রাইস পড়ে যাবে অ্যারাউন্ড 519 টাকা। এখানে আপনারা পেয়ে যাবেন মেক্সিকান রাইস, স্পাইসি গ্রিল চিকেন, ভেজিটেবলস, জিলাপি, চিকেন স্টিক। তার সাথে থাকছে কিছু ফ্রুটস, ডেট অ্যান্ড ফিরনি। অ্যান্ড ইফ আই টক অ্যাবাউট ইটস টেস্ট, তাহলে মোটামুটি ভালোই লেগেছে আমার থেকে। অ্যান্ড তার সাথে থাকছে ওয়াটারমেলন জুস। এটা প্রত্যেকটা প্লেটের সাথেই ছিল। অ্যান্ড নেক্সট কামস তাদের প্লেটার নাম্বার 1, যেটার প্রাইস পড়ে যাবে অ্যারাউন্ড 480 টাকা। এখানে আপনারা পেয়ে যাবেন ফ্রাইড রাইস, চিকেন মশালা, সসেজ, 2 পিস বারবিকিউ উইংস, কিছু ফ্রুট স্লাইসেস, ডেটস আর ফিরনি। তার সাথে তো ওয়াটারমেলন জুস থাকছে। আই উড সে তাদের প্রত্যেকটা প্লেটের টেস্ট মোটামুটি ভালোই ছিল, খারাপ না। আপনারা শিওরলি এগুলো ট্রাই করে দেখতে পারেন। নেক্সট কামস তাদের প্লেটার নাম্বার 4, যেটার প্রাইস পড়ে যাবে 480 টাকা। এখানে থাকছে ফ্রাইড রাইস, ফ্রাইড ডোরি ফিশ, স্প্রিং রোলস, ফ্রুট স্লাইসেস, ডেট, ফিরনি। আমার মতে যারা একটু ঝাল কম খেতে পছন্দ করেন বা একটু ফিশ আইটেম ট্রাই করতে চাচ্ছেন অথবা একটু মশালা কম খেতে পছন্দ করেন, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে তাদের প্লেটার নাম্বার 2। এটার প্রাইস পড়ে যাবে 519 টাকা। এখানে আপনারা পেয়ে যাবেন বিরিয়ানি রাইস, চিকেন সাটে, জিলাপি, ফিরনি, ফ্রুট স্লাইসেস, চিকেন ঝাল ফ্রাই। অ্যান্ড এটার টেস্টও বেশ ভালোই ছিল। নাও ইফ আই টক অ্যাবাউট ইটস ইন্টেরিয়র, তাহলে তাদের ইন্টেরিয়রটা কিন্তু আমার থেকে অনেক ক্লাসি লেগেছে। বোথ তাদের ইন্টেরিয়র অ্যান্ড অ্যাম্বিয়েন্স, ইট ওয়াজ গুড। বেসিক্যালি এটা ছিল একটু গ্যালাক্সি টাইপের থিমের। অ্যান্ড তাদের রুফটপও ছিল। সো বোথ রুফটপ অ্যান্ড নিচেরটা মিলাই আমার থেকে কোয়াইট স্পেশিয়াস লেগেছে। অ্যান্ড লাস্টলি হিয়ার আর মাই ফ্রেন্ডস। এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আশা করছি ইউ গাইস লাইক মাই ভিডিও। ইফ সো, তাহলে প্লিজ ডোন্ট ফরগেট টু গিভ থামস আপ অ্যান্ড সি ইউ অল ইন মাই নেক্সট ভিডিও। বাই বাই।